সো হ্যালো গাইস, আমি সায়ন, আপনারা দেখছেন টেকনিক্যাল সায়ন। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে আউজার 80 ওয়াট, অনেক পুরনো মেশিন। এটা যেমন ক্যাসেট প্লেয়ার ছিল সেই সময়ের মেশিন। তো এর মূলত সমস্যা আমি সেটে পাওয়ার দিয়ে দেখাই। দেখুন, আমি যখন এই যে আওয়াজ শোনা যাচ্ছে, আমি যখনই এর মাস্টার ভলিউম ফুল দিচ্ছি তো এর থেকে একটা নয়েজ আসছে, দেখতে পাচ্ছেন, দেখেছেন? এই নয়েজটি কোথার থেকে আসছে আপনাদের দেখতে হবে। তো প্রথমে আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে অডিও, এই যে হলো ড্রাইভার বোর্ড। তো এর যে মূল অডিওটা, যে মাস্টার ভলিউমের যে অডিওটা, তার হলো এই যে তারটা, এই যে এখানে অডিওটা আউট হয়েছে। তো এবার আমি এখান থেকে এর অডিওটা ভলিউম দিয়ে অডিওটা খুলে দেবো। দেখুন কোনো বলো নয়েজ নেই। এবার আমি এই যে এর অডিওটা আগে চেক করব। দেখুন এর অডিও বলো ঠিক আছে। তো আমি এটা লাগিয়ে দিই। দেখুন নয়েজটা আসছে। এবার আমরা যেই এই যে 78 5 দেখতে পাচ্ছেন, এই যে প্যানেলের কানেকশান, এই যে প্যানেলের যে কানেকশানটা আমি খুলে দিয়ে দেখবো। ও সাপ্লাইটা 5 ভোল্ট সাপ্লাই যেটা, দেখুন খুলে দেওয়ার পরে কিন্তু নয়েজটা নেই, আর ভলিউম ফুল দিলেও নেই। তো আমাদের দেখতে হবে যে ইউএসবি যে প্যানেল, এর গ্রাউন্ড যেটা ফেল হয়ে গেলেও এই সমস্যা আসে। তো আমি এটা লাগিয়ে নেই। তো এবার এই যে ব্লুটুথ প্যানেলটা, তো আমি এখান থেকে নাটটা খুলে নেব। খুলে নেওয়ার পর আমি একটা মিটারের পট দিয়ে দেখাই আপনাদের। অনেক সময় গ্রাউন্ড ফেল হয়ে গেলে এই সমস্যাটা আসে। এই যে আমি মাইনাস দিলাম, ইউএসবির যে মাইনাস, আর আমি এই বডিতে ঠেকাবো। দেখুন সামান্য বলে কমে গেছে। এবার যে আমার এই অডিও, যে ইউএসবির যে অডিও আউট হচ্ছে, সেই তারটা আমি খুলে দেখি। দেখুন ঠিক হয়ে গেছে, কোনো আর সমস্যা নেই। কিন্তু অডিওর যেই নয়েজটা আসছিলো এই মাস্টার ভলিউমে ফুল দিয়েও সে নয়েজটা আর নেই। তো আমি এবার এর থেকে বোঝাই গেল যে প্যানেলটারই সমস্যা। তো আমি একটা প্যানেল চেঞ্জ করে দেখবো। এবার আমি অডিওটা এই লাগিয়ে দিলাম। এখানে 4টে লিড আছে, একটা হলো অ্যান্টেনার, যেটা আপনাদের দেখে নিতে হবে। তারপরে আমি এর থেকে যে 5 ভোল্টটা সাপ্লাইটা খুলে নিয়ে এতে লাগাবো। দেখুন এবার আমি বলবো ফুল ভলিউম দিয়েও সেই নয়েজটা কিন্তু আর নেই। তো আমাদের বোঝাই গেল যে মূলত এই প্যানেলটারই সমস্যা। এই প্যানেলের জন্য পুরো নয়েজটা আসছিল। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।